আসসালামু আলাইকুম গাইস। সুজুকি জিক্সার বাইকটির প্রবলেম হচ্ছে পিকআপ নিচ্ছে না, দম দিয়ে দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা ইতিমধ্যেই বাইকটির তেল নামাইছি। তেল নামানোর পরে এখন এই যে কার্বোরেটরটা খুলে দেখবো যে কার্বোরেটরের কি অবস্থা। নিয়ে নে। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে আমরা কার্বোরেটরটা খুলছি, কার্বোরেটরের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা, জং মং, এই ট্যাঙ্কির ময়লা এগুলো সব জমা হয়ে গেছে, যে কারণে বাইকটিতে পিকআপ নিচ্ছিল না। তো এখন আমরা এই যে 16 জেড মেইন জেট এগুলো পরিষ্কার করব, আমাদের সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ময়লা ধরছে। এই ময়লার জন্য এখান থেকে হাওয়া আপনার তেল পাস করতে পারে না, যে কারণে বাইকটি দম দিচ্ছে। এই যে ময়লা, এই ময়লায় বাইকটি ট্রাবল দেখা দিচ্ছে, স্টার্টে প্লাস স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, বাইকটি দম দিচ্ছে, মাইলেজও বেশি যাচ্ছে, বাইকের তেল অনেক বেশি খাচ্ছে। তো আমাদের কার্বোরেটরের খিস, ভ্যাকুম, ব্লুপ্রিন, 16 জেড মেইন জেট এগুলো সব পরিষ্কার করা শেষ। এখন এই যে কার্বোরেটরের যে বাটি, এই বাটিটা এখন পরিষ্কার করে বাইকটি ফিটিং দিয়ে দেখবো যে বাইকের কি কন্ডিশনে আছে বা বাইকের এখন কি অবস্থা। তো এখন আমরা কার্বোরেটরের বাটিটি লাগানো শেষ আমাদের। তো এই কার্বোরেটর ঢুকানোর পরে এখানে দেখবেন এই যে এখানে একটা মার্ক করা আছে, আর ফ্লাঞ্জারে এই যে রাবারের এখানে একটা মার্ক করা আছে, কার্বোরেটরের এখানে একটা মার্ক করা আছে, আর এটাকে এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও একটি মার্ক করা আছে। আর এই নাটগুলো অবশ্যই নির্দিষ্ট অনুযায়ী টাইট দিয়ে রাখবেন। আর এটা হচ্ছে আপনার এয়ার ফিল্টারের হোস পাইপের লাইন, তো এটাও আমরা এখন টাইট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দাও টাইট দাও। আর কার্বোরেটরটি অবশ্যই সেন্টার অনুযায়ী রাখবেন, না হলেও একটু বেকাতেরা হয়ে গেলে আপনার বাইকের ওভারব্লু করতে পারে, তো এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা এখন তেল ওভারব্লু করে চেক করে দেখছি যে কার্বোরেটরে এখান থেকে তেল আসছে কিনা। তো এই দেখতে পাচ্ছেন তেল ওভারব্লু করছে। তো আমরা এখন এই এয়ার স্ক্রুটি নাটটি লাগাই দেব। গাইস এখন আমরা এই যে নতুন করে আবার তেল ভরছি, তারপরে এখন বাইকটি টেস্ট ড্রাইভ দিয়ে দেখবো কি কন্ডিশন হয়েছে বাইকের। খারাপ কেমন আছে? দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।